শীতকাল হলেই বা সিজন চেঞ্জ হলেই আমরা এই সর্দি কাশির সমস্যায় ভুগতে শুরু করি। আমাদের জীবনে এই সর্দি কাশি খুবই কমন প্রবলেম, কিন্তু সিজন চেঞ্জেই এটি বেশি আমাদের ভোগায়। শুকনো কাশি থেকে মুক্তি পেতে 2 পিস গোলমরিচ বা ব্ল্যাক পেপার মুখের মধ্যে রাখুন, চুষে চুষে সেবন করুন। না হলে 1 ইঞ্চি মতো দারচিনি মুখে নিয়ে চুষতে থাকুন। নিমেষেই আপনার খুসখুসে কাশি দূর হবে। কাশি যদি খুব বেশি হয় 2 ইঞ্চির মতো আদাটাকে গ্যাসের বার্নারে পুড়িয়ে নিন। পুড়িয়ে দিলে ছালগুলো পরিষ্কার করে আদাটাকে পেস্ট তৈরি করুন। এই আদা পেস্টের মধ্যে সামান্য গুড় এবং হলুদ গুঁড়ো মিশিয়ে সেই পেস্টটি খান প্রত্যেক দিন সকালে খালি পেটে। এই ধরনের ছোটো ছোটো কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেল লাইফস্টাইল হেলথ উইথ অতনুকে সাবস্ক্রাইব করুন।